ওয়েলকাম ড্রিঙ্কস দেন, এটা জীবনও বলবো না। তো ব্যালকনিটা বেশ বড় সড়ো, বেশ ভালোই। ধরো যদি আরেকটা গার্লফ্রেন্ড নিয়ে আসতাম, হয়তো তুমি চলে আসছো, ওরা এইখানে লুকায় রাখতাম। খ্যাত আসলে কিভাবে পর্দা চাপায় জানে না তো। এটা হচ্ছে আমাদের রুম 410। আগামী একদিনে আমাদের ঠিকানা এইটাই। এই হচ্ছে আমাদের রুমের প্রাথমিক ভিউ। একটা কুইন সাইজ বেড আছে, এটা ওয়াশরুম, আর এটা একটা খুবই দারুণ জিনিস, এটা আলমারি প্লাস হচ্ছে ড্রেসিং টেবিলেরও কাজ করে, আয়না দেওয়া। তো দেখা যাক আলমারিতে কি আছে। আগেই ঢুকে বসে আছে, মানে তুমি ওইখানেই থাকো। শোনো, ধরো যদি আরেকটা গার্লফ্রেন্ড নিয়ে আসতাম, হয়তো তুমি চলে আসছো, ওরা এইখানে লুকায় রাখতাম। তো এইটা হচ্ছে আলমারি, অ্যান্ড দেন এই হচ্ছে একটা ছোট ওয়ার্ক স্টেশনের মতো আছে, টেবিল, আমাদের ব্যাগ। আপাতত চেয়ারই আমাদের ব্যাগের আলমারি হয়ে কাজ করতেছে, টিভি, আর এখানে একটা বেশ বড় সড়ো ফ্রিজ আছে, খুব বড় না অন্যান্য হোটেলের চেয়ে বড়, অন্যান্য হোটেলের তুলনায় বড়। কিন্তু ফ্রিজে কিছু নাই, মানুষ একটু ফল ফ্রুট জুস কোক সব দিতে পারতো। তোমার যে হোটেলে ঢুকতে দিছে, এই তো অনেক চেহারা ছিল আমাদের। ওয়েলকাম ড্রিঙ্কস দেন, এটা জীবনও বলবো না। ঠিক, আরে ভাই আমাদের যে লুক ছিল বাইক রাইড করে আসার পর, মানে এটা যদি ভালো কোনো জায়গার হোটেলে আসছি, সবাইকে একভাবে দেখতে হবে, লুক দিয়ে কি হবে। তো দুইটা অনেকেরই খারাপ কাইলে দেখা যায়, তাও কি টাকা নাই। বেডের দুই পাশে দুইটা সাইড টেবিল আছে, এখানে বেশ বড় সড়ো একটা ব্যালকনি আছে। তো আমাদের এক্সপেকটেশন ছিল এটা সি ভিউ হবে, কিন্তু এই যে দেখো খ্যাত আসলে কিভাবে পর্দা চাপায় জানে না তো। এইভাবে হইছে। আচ্ছা, এটা যদি মনে হচ্ছে সরানো যাবে গাইস। হ্যাঁ, এই যে তো ব্যালকনিটা বেশ বড় সড়ো, বেশ ভালোই, কিন্তু হ্যাঁ মশার নেটও আছে, এটাও খুব ভালো একটা দিক। রাত্রেবেলা খুলে কিন্তু আমাদের ভিউটা হচ্ছে এই যে মানুষের গাছ ভিউ, বিল্ডিং ভিউ এবং মানুষের বসা ভিউ। আর ওইটা হচ্ছে সাগর। এন্ড দেন হ্যাঁ করুক, রিসোর্টটা মোটামুটি স্পেসটা অনেক বড়ই আছে, নিচে একটা বসার জায়গা আছে। আমাদের ওখানে বসতে ইচ্ছে করতেছে। যাবো আমরা বিকেলে যাব। এটা কি এই রিসোর্টের অংশ? হ্যাঁ হ্যাঁ, এই হোটেলের অংশ? হ্যাঁ আসো। অ্যান্ড দেন ওয়াশরুম ট্যুর। ওয়াশরুম যে কোনো একটা হোটেলে বা থাকার জায়গায় খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। দেখি এখানে কি আছে। ওকে, এটা হচ্ছে আমাদের বেসিন, টয়লেট্রিজ, ব্রাশ, সোপ অ্যান্ড কিছু বডি সোপ, শ্যাম্পু, শাওয়ার জেল, সাবান হিসেবে আছে হ্যান্ড সোপ। এই টাওয়ালটা কি এখানে রাখা ছিল? টিস্যু না, টাওয়াল এখানেই রাখা ছিল, এই বাথরুমের উপরে। হ্যাঁ এইখানে। আর হচ্ছে যে এইখানে অন্য টাওয়াল আছে, অ্যান্ড একটা ট্রান্সপারেন্ট শাওয়ার রুম। মোটামুটি বেসিক জিনিসপত্র। ওদের ইসে পাইছিলাম যে হেয়ার ড্রায়ার চাইলে দিবে, আর একটা হচ্ছে ওদের লেখা ছিল যে টি বা কফি মেকিং ফ্যাসিলিটিটা থাকবে, ওইটাও চাইলে দিবে, আর ফ্রুট বাস্কেট থাকবে। এইটা না মনে হয়, ওটা লেখছে অন ডিমান্ড, চাইলে দিবে। আর বলছিল যে ফ্রুট বাস্কেট দিবে, আর হচ্ছে ওয়েলকাম ড্রিঙ্কস দিবে। নাই বলি আমরা, আচ্ছা বলবো না, আগে বলো আমরা কই আছি। ওশেন ভিউ হোটেলে, কুয়াকাটা ওশেন ভিউ হোটেলে আছি আমরা। এটার রিভিউ দেখে আসছি আমরা, এবং অনেক কিছু যে বললাম, মানুষের ঢুকেই যদি এটা ভালো না লাগে, ওয়েলকাম ড্রিঙ্কস ওদেরও ভালো লাগে না এটা। সবাইকে একভাবে দেখতে হবে। দেখো যে অনেক বড় লোকজন, আম্বানি দেখতে কালা, দেখতে কেমন দেখা যায়, কিন্তু টাকা নেই। এই হচ্ছে মোটামুটি ছোটোখাটো করে আমাদের হোটেল রুম ট্যুর। আমরা আছি হচ্ছে ওশান ভিউ হোটেলে। এটা কুয়াকাটা বিচের খুব কাছেই, ফ্রন্ট সাইড থেকে ভিউ, সি ভিউ দেখা যায়। আমি বুঝলাম না যে ওইদিকে কেন কোনো হোটেল মানে রুম রাখলো না ব্যালকনি দিয়ে, ওই দিকটাতেও দেয়াল দেয়া, সাইডে ব্যালকনি দেওয়া। তবে 6 তলায় মনে একটা রুম আছে যেটা দিয়ে সি ভিউ পাওয়া যায়, ওটা হয়তো ভিআইপি হোয়াট এভার। আর এই হোটেল রুমের সাথে আমরা দুইটা জিনিস পাবো, সেটা হচ্ছে শিকদার রিসোর্টে প্রবেশ আর সকালে ব্রেকফাস্ট। তো শিকদার রিসোর্টে প্রবেশে আমরা ওইখানে সুইমিং পুল, জাকুজি এটা ইউজ করতে পারবো, রিসোর্ট করতে পারবো সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
এর সাথে আরেকটা ইনফরমেশন দিয়ে দিই, এই হোটেলটাও কিন্তু শিকদার গ্রুপেরই, ওশেন ভিউ হোটেল আর শিকদার রিসোর্ট হচ্ছে শিকদার গ্রুপের, ন্যাশনাল ব্যাংক যাদের আর কি। তো যারা এই হোটেলে থাকবে তারা ওই নির্দিষ্ট সময়ের মধ্যে শিকদার রিসোর্টের অন্যান্য ফেসিলিটিগুলো ইউজ করতে পারবে। আচ্ছা, এই যে রিসোর্টে আসার পর হইতে তুমি খালি আম করছো, যে আম পাইছো, এখন তোমার অনুভূতি কি বলো? হ্যাঁ, অনেক ভালো, এত বড় একটা। এখন আর কোনো কমপ্লেইন আছে? ওশেন ভিউ রিসোর্ট অনেক ভালো। আপাতত এই হচ্ছে আমাদের হোটেল ভিউ। আসলে তুমি একটা টাটা দিয়ে দাও।